बिस्मिल्लाहिर रहमानिर रहीम सुप्रिय शिक्षार्थीबृंद आसलामु आलैकुम आमार छोट्ट सोनामणिरा इनशाल्लाह तुम्हरा सबाई भालो आछो आमिओ आल्लाहर अशेष रहमते भालो आछि आमी मोशम्मद खदिजा खातुन लिली सिनियर शिक्षक सृष्टि सेंट्रल स्कूल एंड कलेज राजशाही। आमार छोट्ट सोनामणिरा गत क्लासे आमी साधारण ज्ञान थेके बांग्लादेशे प्रथम ओ बर्तमान प्रधानमंत्री राष्ट्रपति एगुलो आमी सब पढ़िएछिलाम। तो देखो जे प्रथमे आमी एकटु धरे नी जे तोमादेर पढ़ागुलो मने आछे किना। अच्छा बोलो देखी बांग्लादेशेर प्रथम राष्ट्रपति के छिलेन? धन्यवाद बंगबंधु शेख मुजिबुर रहमान, अनेक अनेक धन्यवाद। एबार बोलो देखी जे बांग्लादेशे प्रथम महिला बिरोधी दलीय नेत्री के छिलेन? शेख हासिना, बर्तमाने जिनि प्रधानमंत्री, ताई ना। तारपरे बोलो देखी बांग्लादेशे प्रथम नोबेल पुरस्कार विजयी के छिलेन? डॉक्टर मोहम्मद यूनुस, अनेक अनेक धन्यवाद। ताहले सोनामणिरा आमरा आजकेर पाठे चले जाए, आज के आमी परवर्ती अंश पढ़ाबो, एकटु मनोयोग दिए पढ़लेई तोमादेर हुए जाबे। एटा जेहेतु रिविसन क्लास चलछे तोमादेर इनशाल्लाह इतिमध्ये पढ़ागुलो हुए गेछे। तो तारपरेও देखो आमी आबारो क्लासे जानिए दिच्छी, तोमरा एकटु मनोयोग दिए शुने फेलो केमन। तो बोलछे जे बांग्लादेशेर प्रथम परराष्ट्र मंत्री के छिलेन? नारी परराष्ट्र मंत्री दीपु मणि, ताई ना। बांग्लादेशेर प्रथम नारी परराष्ट्र मंत्री के छिलेन? दीपु मणि। तारपर बोलछे जे आबारो बोलछी बांग्लादेशेर प्रथम नारी परराष्ट्र मंत्री के छिलेन? दीपु मणि। बांग्लादेशेर सरकारी विश्वविद्यालये प्रथम नारी उपाचार्य के छिलेन? डॉक्टर फारजाना इस्लाम, ताई ना, जहांगीरनगर विश्वविद्यालयेर। आबार बोलछी बांग्लादेशेर सरकारी विश्वविद्यालयेर प्रथम नारी उपाचार्य के छिलेन? डॉक्टर फारजाना इस्लाम। बांग्लादेशेर प्रथम जातीय संसद निर्वाचित हय कत साले? बांग्लादेशेर प्रथम जातीय संसद निर्वाचित हय कत साले? 1973 साले। कत साले हय? 1973 साले। तारपरे बोलछे बांग्लादेशेर प्रथम निरक्षर मुक्त जिला कोनटी? लालमनिरहाट। निरक्षर मुक्त जिला लालमनिरहाट। तारपरे बांग्लादेशेर शिक्षा व्यवस्थाय ग्रेडिंग पद्धति चालू हय कत साले? 2001 साले। बांग्लादेशेर शिक्षा व्यवस्थाय ग्रेडिंग पद्धति चालू हय 2001 साले। तारपर बोलछे बांग्लादेशेर प्रथम बेसरकारी टेलिविसन चैनल कोनटी? एकुशे टीवी। बांग्लादेशेर प्रथम बेसरकारी टेलिविसन चैनल एकुशे टीवी। तारपरेरटा आसछे कि बांग्लादेशेर प्रथम डाक टिकिट चालू हय कत साले? 1971 साले। कत साले हय? 1971 साले। तारপরেটা আসছে কি বাংলাদেশে প্রথম মোবাইল ব্যবস্থা চালু হয় কত সালে? 1993 সালে। কত সালে চালু হয়? 1993 সালে। তারপরেটা আসছে কি বাংলাদেশে বর্তমান রাষ্ট্রপতি কে? আমরা সবাই জানি বাংলাদেশে বর্তমান রাষ্ট্রপতি পতি হচ্ছে কি আব্দুল হামিদ, অ্যাডভোকেট আব্দুল হামিদ, তাই না। আবারো বলছি বাংলাদেশে বর্তমান রাষ্ট্রপতি কে? আব্দুল হামিদ, অ্যাডভোকেট। তাহলে রাষ্ট্রপতি কে? হ্যাঁ, আব্দুল হামিদ, অ্যাডভোকেট। বাংলাদেশে বর্তমান প্রধানমন্ত্রী কে? আমরা সবাই জানি বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাই না, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা। আবার বলছি বাংলাদেশে বর্তমান প্রধানমন্ত্রী কে? শেখ হাসিনা। তাহলে সোনামণিরা একটু দেখি মনে হচ্ছে কিনা বাংলাদেশের প্রথম পররাষ্ট্রমন্ত্রী কে বললাম? ডক্টর দীপু মণি। তারপর বাংলাদেশের সরকারি বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী উপাচার্য কে? ডক্টর ফারজানা ইসলাম। কোন বিশ্ববিদ্যালয়ের বলো তো? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচিত হয় কত সালে? অনেক অনেক ধন্যবাদ, 1973 সালে। বাংলাদেশের প্রথম নিরক্ষরমুক্ত জেলা কোনটি? নিরক্ষরমুক্ত জেলা লালমনিরহাট, তাই না। এই তো
সোনামণিদের সব মনে পড়ছে। এবার পরের অংশটা, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় গ্রেডিং পদ্ধতি চালু হয় কত সালে? হ্যাঁ, 2001 সালে। ধন্যবাদ। বাংলাদেশের প্রথম বেসরকারি টেলিভিশন চ্যানেল কোনটি? একুশে টিভি। তারপর বাংলাদেশে প্রথম ডাকটিকিট চালু হয় কত সালে? 1971 সালে। তারপরে বাংলাদেশে প্রথম মোবাইল ব্যবস্থা চালু হয় কত সালে? 1993 সালে। অনেক অনেক ধন্যবাদ। বাংলাদেশে বর্তমান রাষ্ট্রপতিকে? হ্যাঁ, আব্দুল হামিদ অ্যাডভোকেট, তাই না? বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রীকে? হ্যাঁ, শেখ হাসিনা। অনেক অনেক ধন্যবাদ। এবার সোনামণিরা, আমি বোর্ডে লিখছি, একটু দেখে ফেলো। তাহলে প্রথমে কী আছে? বাংলাদেশের প্রথম নারী পররাষ্ট্রমন্ত্রী কে? তাহলে এটার উত্তর কী লিখবো বলো তো? প্রথম নারী পররাষ্ট্রমন্ত্রীকে ডক্টর দীপু মৌনি, তাই না? ডক্টর দীপু মৌনি। এবার পরেরটা দেখি, যে বাংলাদেশের সরকারি বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী উপাচার্যের নাম কি বলেছিলাম? হ্যাঁ, ডক্টর ফারজানা ইসলাম, তাই না? তাহলে এটা আমি উত্তর লিখব কি? উত্তরে দিব ডক্টর ফারজানা ইসলাম। কোন বিশ্ববিদ্যালয়ের? হ্যাঁ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এবার বলছে বাংলাদেশে প্রথম জাতীয় সংসদ নির্বাচিত হয় কত সালে? 1973 সালে। ধন্যবাদ। তাহলে এটা হবে কি? নির্বাচিত হয় 1973 সালে। তারপরেরটা বলছে কি, যে প্রথম বাংলাদেশে প্রথম নিরক্ষরমুক্ত জেলা কোনটি? কোনটি বলেছিলাম? হ্যাঁ, ধন্যবাদ, লালমনিরহাট। তাহলে এটা হবে উত্তর লালমনিরহাট। অনেক অনেক ধন্যবাদ। তারপরেরটা বলছে কি, যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় গ্রেডিং পদ্ধতি চালু হয় কত সালে? তোমরা সবাই জানো কত সালে? হ্যাঁ, 2001 সালে, তাই না? তাহলে আমি উত্তরটা লিখে দিলাম 2001 সালে। তারপরেরটা বলছে কি, যে বাংলাদেশের প্রথম বেসরকারি টেলিভিশন চ্যানেল কোনটি? প্রথম বেসরকারি টেলিভিশন চ্যানেল একুশে টিভি, তাই না? তাহলে লিখে দিই উত্তর একুশে টিভি, টিভি ব্র্যাকেটে ইটিভি। তারপরে দেখো পরেরটা কি বলছে। পরেরটা বলছে যে বাংলাদেশে প্রথম ডাকটিকিট চালু হয় কত সালে? বলে ফেলো। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। এটা তাহলে চালু হয় 1971 সালে, 1971 সালে। তারপরেরটা বলছে কি, যে বাংলাদেশে প্রথম মোবাইল ব্যবস্থা চালু হয় কত সালে? বলে ফেলো দেখি কত সালে হয়। হ্যাঁ, 1993 সালে। অনেক ধন্যবাদ। 1993 সালে। তারপরেরটা আসছে কি, যে বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি কে? আমরা সবাই জানি, বলে ফেলো বর্তমান রাষ্ট্রপতিকে। হ্যাঁ, আব্দুল হামিদ, তাই না? আব্দুল হামিদ। তিনি পেশায় ছিলেন অ্যাডভোকেট, অ্যাডভোকেট। তাহলে বর্তমান কি রাষ্ট্রপতি আব্দুল হামিদ
অ্যাডভোকেট, তাই না? এবার তারপরেরটা বলছে যে কি বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রীকে, আমরা সবাই জানি, হ্যাঁ ধন্যবাদ, শেখ হাসিনা, তাই না? উত্তর হবে এটা শেখ হাসিনা। এভাবে সুন্দর করে আমরা পড়াগুলো কমপ্লিট করব এবং বারবার পড়ব, তাহলে তোমাদের কি হয়ে যাবে, তাই না? আমি আবারও বলছি, বাংলাদেশের প্রথম নারী পররাষ্ট্রমন্ত্রী ডক্টর দীপুমণি, বাংলাদেশের সরকারি বিশ্ববিদ্যালয়ে প্রথম নারী উপাচার্য ডক্টর শিরিন ফারজানা ইসলাম। তারপরে বলছে যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের প্রথম নিরক্ষরমুক্ত জেলা লালমনিরহাট। এইখানে দেখো আছে বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচিত হয় 1973 সালে। তারপর বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় গ্রেডিং পদ্ধতি চালু হয় 2001 সালে। বাংলাদেশের প্রথম বেসরকারি টেলিভিশন চ্যানেল 21 টিভি। বাংলাদেশের প্রথম ডাকটিকিট চালু হয় 1971 সালে। বাংলাদেশে প্রথম মোবাইল ব্যবস্থা চালু হয় 1993 সালে। বাংলাদেশে বর্তমান রাষ্ট্রপতি আব্দুল হামিদ অ্যাডভোকেট, আর বাংলাদেশে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাই না সোনামণিরা? তাহলে দেখো যে আমরা এই অধ্যায়টা রিভিশন করলাম। এই অধ্যায় থেকে তোমাদের আর কোথাও সমস্যা আছে কি না বলে ফেলতে পারো, খুব ভালো কথা, সমস্যা নেই। তাহলে এবার বাড়ির কাজটা লিখে নাও, যে তোমাদের এখান থেকে যে কোনো ইচ্ছা মতো তোমরা পাঁচটা লিখে আমাকে দেখাবে, কেমন? তাহলে বাড়ির কাজে লিখে ফেলো, বাড়ির কাজ যে কোনো পাঁচটি উত্তর লেখা। অবশ্যই লেখাটা খুব সুন্দর করে পোস্ট করবে, কেমন? তাহলে সোনামণিরা, আজকে আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।